নমস্কার। ওয়েদার চেঞ্জ হচ্ছে আর খুব কাশি হচ্ছে সবার। আপনিও হয়তো খুব কাশছেন। কি চিন্তায় পড়ছেন যে কি জানি কাশিটা আবার এত সারছে না কেন? কি হচ্ছে? কেন হচ্ছে? খুব যখন কাশি হয় আমাদের সারতে খুব সময় লাগে। মাথার মধ্যে অনেক কিছু দুশ্চিন্তা আসে। দুশ্চিন্তা করার কিছু নেই। এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কাফ বা কাশি কি? সাধারণত আমাদের যখন এয়ার প্যাসেজ মানে হচ্ছে ল্যারিংস, ট্র্যাকিয়া, লাংস, এই যে আমাদের যে রেসপিরেটরি ট্র্যাক্ট, কোথাও কোনো রকম ইরিটেন্ট যখনই আসে, বেসিক্যালি একেবারে আপার রেসপিরেটরি ট্র্যাক্টে কোনো রকম ইরিটেশন আসলে তখন আমাদের ওখানকার যে রেসপিরেটরি ওখান থেকে যে নার্ভ আমাদের ব্রেনে একটা মেসেজ যায় যে এই একটা সমস্যা হচ্ছে, একটা ইরিটেন্ট, বাইরের থেকে একটা ইরিটেন্ট আমার এয়ার প্যাসেজে ঢুকে গেছে এবং ব্রেন থেকে তখন অ্যাডভাইস দেওয়া হয় যে সেটাকে রিমুভ করো। তো তখনই আমাদের কাশি হয়। সিম্পল মেকানিজম কাশির। কাশি জেনারেলি 4 ধরনের হয়। একটা হচ্ছে ওয়েট কাফ, ড্রাই কাফ, প্যারক্সিজমাল কাফ আর ক্রুপ বা হুপিং কাফ। ওয়েট কাফ হচ্ছে যেখানে খুব বেশি মিউকাস বেরোবে, মানে কফ বেরোনো যেটা বলি আমরা, মিউকাস বেরোবে কাশির সাথে সাথে, তখন সেটাকে ওয়েট কাফ বলা হবে। আর ড্রাই কাফে কি হবে, যে মিউকাসটা মানে হ্যাকিং আউট হবে না, কাশি হবে, ইরিটেশন হবে, গলার মধ্যে ইরিটেশনটা বেশি থাকবে, বারবার কাশি হবে কিন্তু কফটা বেরোতে চাইবে না, সেক্ষেত্রে তখন বলা হবে ড্রাই কাফ। আর প্যারক্সিজমাল হচ্ছে যে 24 ঘন্টা সবসময় কাশি হচ্ছে তা নয়, কিন্তু যখন কাশি হচ্ছে তখন বেশ 5 মিনিট 2 মিনিট মানে কনস্ট্যান্ট কাশি হচ্ছে, মানে কাশি হতে হতে যেন বমি হয়ে যাবে, দম আটকে যাওয়ার মতো অবস্থা, মানে একটা প্যারক্সিজম, মানে একটা ভাগে ভাগে একটা টাইমে কাশিটা একটা আসছে এবং সেটা প্রচণ্ডভাবে হচ্ছে, তখন সেটাকে প্যারক্সিজমাল বলা হবে। আর ক্রুপ বা হুপিং কাফ কি না, যখন পুরনো ইনফেকশন যদি থাকে এবং আবার ঠান্ডা লেগে যাওয়ার কারণে কাশি শুরু হয় এবং সেটা অনেক দিন ধরে চলতে থাকে, তখনই সেটা, এবং হুপিং কাফের আরেকটু একটা বার্কিং সাউন্ডও খুব জোরে হবে, তার সঙ্গে টেম্পারেচার থাকবে, এরকমভাবে বেশ কিছু সিমটম একসাথে হয়ে তখন সেটা হবে হুপিং কাফ। এই যে সব রকমের কাশি, তার 2 ধরন থাকে, একটা হচ্ছে অ্যাকিউট অ্যান্ড ক্রনিক। অ্যাকিউট মিনস যেটা কম সময়ের জন্য, আর ক্রনিক হচ্ছে লং টার্ম। তো কতটা সময় হলে সেটাকে অ্যাকিউট বলা হবে, সেটা হচ্ছে 3 থেকে 4 সপ্তাহ হলে, কাশি হলে সেটাকে নর্মালি অ্যাকিউট কাফের মধ্যে ফেলা হয়, কিন্তু যখনই দেখা যায় 8 সপ্তাহ পার হয়ে যাচ্ছে তখন সেটা ক্রনিক কাফের মধ্যে ফেলা হবে। তো ক্রনিক অ্যাকিউট কাফ জেনারেলি হয় ঠান্ডা লেগে, এই যে ধরুন হঠাৎ করে গরম থেকে ঠান্ডা, ঠান্ডা থেকে গরম, আপনারা খেয়াল করে দেখবেন যখন টানা ঠান্ডাটা চলে তখন যতটা না সমস্যা হয়, ওয়েদার চেঞ্জে কিন্তু মানুষ বেশি এফেক্টেড হয়, খুব সহজে ঠান্ডা লেগে যায়, তারপরে ফ্লু হয়, জ্বর জ্বালা একটু হবে, বা হয়তো বাইরে বেরোনো হয়েছে, বা এই সময় প্রচণ্ড শুকনো ওয়েদার, ডাস্ট উঠছে চারদিকে, তো সেই ডাস্ট আমরা ইনহেল করে ফেলি, সেটা আমাদের গিয়ে আমাদের এয়ার প্যাসেজে থ্রোটে ইরিটেন্ট একটা ইরিটেশন ক্রিয়েট করে, তখন সেটার জন্য কাশি হতে পারে। বা হয়তো অ্যাকিউট নিউমোনিয়ার লক্ষণ দেখা দিয়েছে লাংসে, সেটা হতে পারে, হুপিং কাফের জন্য হতে পারে, অ্যাকিউট ব্রঙ্কাইটিস হলে হবে, আর হচ্ছে সাইনাসে যদি কোনো ইনফেকশন হয় সেক্ষেত্রে অ্যাকিউট কাশি হয়। এরপর হচ্ছে ক্রনিক কাশি কী কেন হয়, যদি সেরকম কোনো অ্যালার্জির এফেক্ট আছে আপনার বরাবরই এই পার্টিকুলার একটা কোনো ফুড বা কোনো রকম সিচুয়েশন, বা ঠান্ডা কোল্ড অ্যালার্জি আছে, এরকম কোনো অ্যালার্জির যদি আপনার সমস্যা থাকে, সেই অ্যালার্জির কারণে আপনার মানে দীর্ঘদিন ধরে কাশি চলতেই থাকে, বা দেখা গেল আপনার অ্যাজমা মানে হাঁপানির সমস্যা হয়েছে ইন্টারনালি, যেটা আপনি হয়তো বুঝতে পারছেন না, আপনার হালকা হালকা ব্রিদিং প্রবলেম, কাশি, এবং কাশিটা আপনার 8 সপ্তাহ পার হয়ে গেলে, মানে 2 মাস যদি পার হয়ে যায়, তখন কিন্তু আপনাকে একটু ভালো করে চিন্তাভাবনা করতে হবে, ডক্টর কনসাল্ট করতে হবে। আর হচ্ছে যদি আপনার গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ থাকে,
ইন্টারনালি আপনার যদি গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ থাকে সেক্ষেত্রেও আপনার কাশি মানে ক্রনিক কাশি থাকতে পারে, লং টার্ম ধরে কাশি হবে। ক্রনিক ব্রঙ্কাইটিসের ক্ষেত্রেও লং টার্ম ধরে হচ্ছে সিওপিডি, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, মানে লাংসের যদি কোনো অবস্ট্রাকশনের কারণে কোনো রকম অবস্ট্রাকশন ডিজিজ আপনার আছে ইন্টারনালি, সেটার জন্য কিন্তু তার এক্সামিনেশন মানে বেড়ে যাবে, ওয়েদার চেঞ্জ বা ঠান্ডা লাগলে সেটা বেড়ে যায় এবং তখন কাশি এরকমভাবে অনেক দিন ধরে চলতে থাকে। বা আবার অন্য কোনো লাংসেরও কোনো যদি ডিজিজ কন্ডিশন বা অন্য কোনোভাবে এফেক্ট হয়েছে, আপনি বুঝতে পারছেন না কিন্তু আপনার লং টার্ম ধরে কাশি চলছে, সেক্ষেত্রেও হতে পারে। আর হচ্ছে যদি গলাতেও যদি কোনো সমস্যা হয়, মানে জেনারেলি অ্যাকিউট কাফের জন্য কিছু সেলফ কেয়ার এবং হোম রেমেডিস যদি আপনি অ্যাপ্লাই করেন, খুব একটা মেডিসিনের হেল্পের দরকার হয় না, খুব মাইনর মেডিসিনের মাধ্যমে আপনি রিলিফ পেয়ে যাবেন। কিন্তু যখনই ক্রনিক কনভার্ট হয়ে যায়, ধরুন 8 সপ্তাহ হয়ে গেছে, বড়দের জন্য 8 সপ্তাহ, তবে বাচ্চাদের জন্য মানে 6 বছরের নিচে ছোট শিশুদের জন্য কিন্তু 4 সপ্তাহ যদি টানা কাশি থাকে তখনই ডক্টর কনসাল্ট অবশ্যই করবেন। কি কি সিমটম দেখলে আপনার ডক্টর কনসাল্ট করা মাস্ট একদম? প্রথমত হচ্ছে কাশতে কাশতে যদি মানে সারাদিন ধরে যা কাশি হচ্ছে, রাতেও কাশতে গিয়ে আপনার ঘুম ডিস্টার্ব হচ্ছে বা ঘুমের মধ্যেও আপনি ঘুমোতে পারছেন না, কাশির জন্য খুব ডিস্টার্ব হচ্ছে, সেক্ষেত্রেও একটা ভাবা যায়। এবং ঘুম ঠিকমতো না হওয়ার জন্য বা দিন রাত কাশছেন তার জন্য আপনার খিদেও কমে যাচ্ছে, খাওয়ার চাহিদা কমে যাচ্ছে, আপনার একটা শরীরে অ্যাজ এ হোল একটু বেশি দুর্বলতা বোধ করছেন। তাছাড়া আপনার ধরুন নাক থেকে ক্রমাগত জল মানে সর্দি জল গলছে, আবার হয়তো নরম হয়ে সর্দি গলছে না কিন্তু নাক বন্ধ, মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, যেন একদম স্টাফি নোজ হয়ে আছে, স্টপেজ অফ নোজ হয়ে আছে, নিঃশ্বাস নিতে যেন মুখ দিয়ে আপনি নিঃশ্বাস নিচ্ছেন, এরকম পরিস্থিতি হয়েছে। বা হচ্ছে পোস্ট ন্যাজাল ড্রিপ, দ্যাট মিনস যে আপনার গলার ভেতর দিকে মানে লিকুইড একটা ফিলিং আসছে গলার মধ্যে, এই যে সেরকম সমস্যা থাকলে, বা আপনি কাশছেন যে তার সঙ্গে যে কফ বা মিউকাসটা বেরোচ্ছে, সাধারণত নর্মাল মিউকাসের কালার হয় ট্রান্সপারেন্ট টাইপ, কিন্তু যখনই দেখবেন ওই মিউকাস আপনার হলুদ বা সবুজ মতো হলুদ, মানে পুরোপুরি হলুদ না হলেও একটা হলদে হলদে ভাব বা একটা গ্রিনিশ ভাব কালার আসছে, সেক্ষেত্রেও চিন্তা করতে হবে। বা গলাতে আপনার শোর থ্রোট হচ্ছে, মানে বোঝানো হচ্ছে গলাতে ঘা হয়ে গেছে, আপনি কিছু খেতে গেলে মানে সামান্যতম স্পাইসি বা ঝাল খেতে গিয়েও আপনার কষ্ট হচ্ছে, বা নর্মাল ঝাল ছাড়া খাবার খেতে গেলেও একটা ইরিটেশনের কাজ করছে, গলাতে ব্যথা হচ্ছে, গলা বসে গেছে খুব বেশি, আপনার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, ঢোক গিলতে কষ্ট হচ্ছে, চোকিং হয়ে যাচ্ছে, সাপোজ মানে জাস্ট লাইক মানে ব্রিদিংটা যেন হঠাৎ হঠাৎ করে এক এক সময় আপনার কাছতে কাছতে মনে হচ্ছে যে যেন দমটা বন্ধ হয়ে গেল, এটাকে বলা হয় চোকিং। তো বা হুইজিং, দ্যাট মিনস একটা মানে টাইপের একটা যেন কাশছেন একটা বা একটা ঘর ঘর করছে, এরকম নানা ধরনের একটা বেশ কিছু যেগুলো স্টেথোতে আরও প্রমিনেন্ট বোঝা যায়, এরকম ধরনের কিছু হচ্ছে। বা আপনি খেয়াল করছেন যে আপনার এই যে অনেক দিন ধরে কাশছেন দিয়ে আপনার ওয়েটটাও রিডিউস হচ্ছে, আপনার নর্মাল ওয়েট থেকে আপনি যেন মনে হচ্ছে আপনার শরীরটা এতটাই দুর্বল লাগছে, ওয়েটটাও কমে গেছে মনে হচ্ছে। আর সবশেষে হতে পারে অনেক সময় এই যে মিউকাস বেরোচ্ছে, মিউকাসের সময় হালকা পিঙ্কিশ বা রেডিশ আপনার ব্লাড বেরোচ্ছে তার সাথে, তখন কিন্তু একদমই দেরি করা উচিত নয়, একদম ইমিডিয়েট ডাক্তারের কাছে যাবেন। ওভার দ্য কাউন্টার মেডিসিনের কথা একদম ভাববেন না, সবসময় ডাক্তার কনসাল্ট করেই মেডিসিন নেবেন। কি এবং ডাক্তারের কাছে গেলে কিভাবে ডায়াগনোসিস করা হয় জেনারেলি, ডাক্তারবাবু প্রথমে আপনার মেডিকেল হিস্ট্রি নেবেন যে আপনার পাস্ট কোনো ক্রনিক কোনো ডিজিজ কন্ডিশন আছে কি না, কারণ অনেক কিছু ডিজিজ কন্ডিশনের কারণে আপনাদের বললাম যে বেশ কিছু ডিজিজ কন্ডিশনের কারণেও কিন্তু কাশি হতে পারে, তাই কোনো রকম পূর্ণ ডিজিজ আছে কি না পাস্ট হিস্ট্রি আপনার মেডিকেল হিস্ট্রি নেওয়া হবে। আপনাকে স্টেথো দিয়ে ফিজিক্যালি এক্সাম করা হবে, আপনার চেস্টে লাংসে কফ বসে থাকলে বা কফের লেয়ার মানে মিউকাসের লেয়ার যদি খুব বেশি থাকে, থিন লেয়ার, এগুলো সাধারণত স্টেথো দিয়ে বোঝা যায়। তো স্টেথো দিয়ে ডাক্তারবাবুরা বুঝতে পারেন, ওনারা ফিজিক্যাল এক্সামিনেশন করবেন, আপনারা ব্লাড টেস্ট দিতে পারেন, সিবিসি দ্যাট ইজ কমপ্লিট ব্লাড কাউন্ট দেওয়া যায়, বা চেস্ট এক্সরে করতে দেওয়া হয় যাতে আরও ভালোভাবে বোঝা যায়, আইডেন্টিফাই করা যায় যে আপনার লাংসে বা আপনার এয়ার প্যাসেজে ট্রাকিয়াতে কোনো রকম কোনো এফেক্ট কতটা কি হয়েছে না হয়েছে সেটাও করা যায়। আর হচ্ছে লাং ফাংশন টেস্ট, সেই টেস্টও করা হয়।
এরকম ধরনের বেশ কিছু টেস্টের মাধ্যমে, এবং আপনার ব্রিদিং রেট মানে আপনি যে নিঃশ্বাস নিচ্ছেন, নর্মাল রেট হচ্ছে 12 থেকে 18, ব্রিদিং রেট আপনার ঠিকঠাক আছে কি না, বা রেস্টিং কন্ডিশনে কেমন অবস্থা, ওয়ার্কিং কন্ডিশনে কেমন অবস্থা, সেই সব কিছু চেক করে ডাক্তারবাবু আপনাকে ডায়াগনোসিস করে দেবেন যে আপনার কাশির পেছনে কোনো বড় কোনো কারণ আছে কি না। লং টার্ম যদি কাশির ট্রিটমেন্ট না করেন, এই যে একটু কাশি হচ্ছে ঠিকই আছে, খুব খুব করে কাশছেন, কিন্তু অনেকেই থাকেন যে আর খেয়াল করা হয় না, 4 সপ্তাহের জায়গায় 8 সপ্তাহ পার হয়ে যায়, তারপরেও কিন্তু অনেকে খেয়াল করেন না, এই একটু গরম জল খেয়ে একটু আদা চা খেয়েই থেকে যান। সেটা কিন্তু কখনোই করা উচিত নয়, কারণ লং টার্ম যদি আপনি কাশির ট্রিটমেন্ট না করেন, এই ক্রনিক কাফের পেছনে কিন্তু অনেক বড় বড় কারণ থাকে। কী কী কমপ্লিকেশন থাকতে পারে, যেমন বেশ কিছু লাংস ডিজিজ হয়, যেমন হচ্ছে এমফাইসেমা, ব্রঙ্কিয়ালটাইটিস। এই রোগে কি হয় না, জেনারেলি এয়ার প্যাসেজে আপনার ওই জায়গাটা ফুলে যায় এবং ওখানে ইরিটেশন হয়, খুব নিঃশ্বাসের কষ্ট হবে, অনেক সময় চোকিং হতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে বেসিক্যালি চোকিংটা দেখা যায়, ওরা কাশতে কাশতে ওদের দমটা যেন আটকে যাওয়ার মতো অবস্থা হয়, মানে একটা জাস্ট অল্প সময়ের জন্য, মানে 1 সেকেন্ডের কম সময়ের জন্য তার হয়তো ব্রিদিংটা ব্লক হয়ে গেল, এরকম হতে পারে। আর হচ্ছে ব্রঙ্কিওলাইটিসও জেনারেলি বাচ্চাদের ক্ষেত্রেই দেখা যায়। ফলে কী হয়, যে বাচ্চাদের যে সরু সরু মানে আমাদের লাংস, দুপাশে যে লাংস আছে, ট্রাকিয়া থেকে টিউবটা বাইভার্কেট হয়ে দুদিকে ব্রঙ্কাস এবং ব্রঙ্কিউলসে ডিভাইডেশন হয়ে যায়, মানে শাখার মতো এভাবে ডিভাইড থাকে। তো সেই ওই যে সরু সরু যে ব্রঙ্কাস যে আছে, ওই ব্রঙ্কিয়াল ট্রি যে ব্রঙ্কাস, ওখানে যখনই ফুলে যায়, তখনই ফুলে গিয়ে ওখানে একটা সমস্যা সৃষ্টি হয় বা ব্লকেজ একটা অবস্থা হয়, তখনও মানে বাচ্চাদের ক্ষেত্রে এটা খুব হওয়ার চান্স থাকে, ভয় থাকে। বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজও হয়, যেখানে কি হচ্ছে না, যে আপনার অনেক দিন ধরে আপনার পালমোনারি আর্টারিতে কোনো রকম ব্লকেজ, কোনো রকম ব্লাড ক্লট বা কোনোভাবে কোনো ইরিটেন্ট ঢুকেছে বা কোনো ব্লাড ক্লট হয়ে ব্লকেজ হয়ে আছে, যার কারণে আপনার এই সমস্যা হচ্ছে। তাছাড়া হুপিং কাফও মানে অনেক দিন ধরে থাকতে থাকতে ক্রনিক রূপ নেয়, যার জন্য সমস্যা দেখা যেতে পারে। সিস্টিক ফাইব্রোসিস, যেটা হচ্ছে জেনারেলি হেরিডিটারি দেখা যায়, এখানে কি হয় না, ব্রঙ্কিয়াসে একটা থিক মিউকাসের লেয়ার পড়ে যাওয়ার জন্য এই প্রবলেম দেখা যায়। ল্যারিঞ্জাইটিস, যে ল্যারিংসে মানে ট্রাকের পাশে যে ল্যারিংস থাকে, সেই ল্যারিংসটা ফুলে গেলে, তার যে মিউকাস লেয়ার সেটা ফুলে গেলে তখনও, বা ইনফেকশনের কারণে হোক বা এমনি কোনো ইরিটেশনের কারণে হোক, সেটা ফুলে গেলে সেটাও হয়। এমনকি হার্ট ফেলিওর পর্যন্ত হতে পারে। অতিরিক্ত কাশি হতে হতে এই যে দম আটকে যাচ্ছে, এই যে অসুবিধা হচ্ছে, এগুলো কিন্তু হার্ট ফেলিওরেও অনেক সময় দেখা যায়। যে মানে যেহেতু আগেই আমি হার্ট এপিসোডে বলেছি আপনাদের, যে দুটো লাংসের মাঝখানে কিন্তু হার্ট অবস্থান করে। তো যখন এই যে কাশি হচ্ছে বারবার, এতদিন ধরে কাশি হতে হতে লাংসের থেকে হার্টের উপর একটা প্রেশার পড়ে, সেখানে হার্ট ফেলিওর হওয়ারও খুব চান্স থাকে। আর একটা হয় যেমন নিউরোমাসকুলার কিছু ডিজিজ হতে পারে, যেমন এই যে বারবার কাশতে কাশতে মানে এই নার্ভ এবং মাসেলের অ্যাক্টিভনেসটা অনেকটা শিথিল হয়ে যায়, তখন আপনার নিউরোমাসকুলার কিছু সমস্যা দেখা যায়। আর মাইক্রোব্যাকটেরিয়াল টিউবারকুলি, যে ব্যাকটেরিয়ার ইনফেকশনের কারণে টিউবারকুলোসিস হয়ে থাকে, আপনি হয়তো বুঝতে পারেননি, কোনোভাবে আপনি কোনো ইনফেক্টেড পার্সনের কাছে গেছেন, সেটা ইনফেক্টেড হয়ে গেছেন, আপনার টিউবারকুলোসিস হয়ে আছে ভেতরে, আপনি হয়তো টের পাননি, লং টার্ম ধরে কাশছেন। অতএব লং টার্ম কাশি পেছনে টিউবারকুলোসিসও হতে পারে। আর হচ্ছে লাস্ট অফ অল, লাং ক্যান্সারও হওয়ার প্রচণ্ড চান্স থাকে। তো সেই জন্যে যখন ক্রনিক কাফ হয়ে যাবে, লং টার্ম কাশি হবে, তখন একদমই ফেলে রাখবেন না, ডক্টর কনসাল্ট করে সব রকম টেস্ট করে ডায়াগনোসিস হওয়ার সুযোগ দেবেন, যাতে আপনাকে ঠিক সময় ঠিক ট্রিটমেন্ট দেওয়া যায়। এরপরে আমি বলি, কাশি হলে প্রথমে কিছু জিনিস অ্যাভয়েড করা উচিত। কি কি অ্যাভয়েড করবেন? প্রথমেই বলবো, কোল্ড ড্রিঙ্ক,
কোল্ড ড্রিঙ্ক মানে যে শুধু এই যে থামস আপ, পেপসি, এই যে কোল্ড ড্রিঙ্কস তা নয়, আপনি জলটাও কিন্তু একেবারে যখন খুব কাশি হচ্ছে তখন মানে জলকেও কিন্তু ঠান্ডা জল খাবেন না, বা এই যে ঠান্ডা থেকে গরম হচ্ছে, রোদের সময়টা হঠাৎ করে গরম লাগছে, ফ্রিজের জল ফট করে খেয়ে নেওয়া, এগুলো কিন্তু একদমই করবেন না। কোনো রকম ঠান্ডা পানীয় খাবেন না, নেবেন না। আর হচ্ছে মিষ্টি জাতীয় খাবারও অ্যাভয়েড করবেন, কারণ মিষ্টি কিন্তু ইনফেকশনকে বাড়িয়ে দেয় প্রচণ্ড বেশি। মানে কোনো রকম ধরুন আপনার কাশির জন্য ভেতরে হয়তো কোনো রকম ভাইরাল বা ব্যাকটেরিয়া কিছু একটা ইনফেকশন তো নিশ্চয়ই হয়েছে, কাশির পেছনে এটা একটা কারণ থাকেই। তো সেক্ষেত্রে আপনি যদি মিষ্টি খান সে আরও বেশি ওই ইনফেকশনটা বেড়ে যাওয়ার চান্স থাকে। আর কিছু স্টার্চি ফ্রুটস, মানে যেটা হার্ড স্টার্চি ফ্রুটস, মানে যেমন হচ্ছে আম, কলা, এই ধরনের স্টার্চি মানে যেগুলো র ফর্মে যদি আপনি নেন, ওগুলো প্রচণ্ড বেশি সুইটও থাকে এবং হার্ড স্টার্চ থাকে বলে সেগুলোও কিন্তু আপনার ইনফেকশনকে বাড়িয়ে দেওয়ার প্রচণ্ড চান্স থাকে। স্পাইসি ফাস্ট ফুড, স্পাইসি ফুড এগুলোকেও অ্যাভয়েড করবেন। কারণ কি হয়, যখন আপনার ইনফেকশন হয়, আমি প্রথমেই বললাম কারণ বলতে গিয়ে যে আমাদের মানে লেয়ারগুলো, মিউকাস লেয়ারগুলো ফুলে যায়। ওই তখন একটা ধরুন এইটা একটা আমার যে আর্টারি বা ভেন যাই বলুন, সেটা যখন লেয়ারটা ফুলে যাচ্ছে এর ভেতরে তখন প্যাসেজটা অলরেডি একটু কনজেস্টেড হয়ে যাচ্ছে। তো এই কনজেস্টেড হয়ে যাওয়ার জন্য যদি আপনি স্পাইসি মশলাদার ঝাল মশলা জিনিস খান, বা ফাস্ট ফুড তো সাধারণত একটু স্পাইসি মশলাদার হয়, এই ধরনের খাবার খেলে কী হবে, তখন ওখানে ব্লকেজ করবে বা আরও বেশি ইরিটেট করবে। তখন কাশিটা কিন্তু তখন আর যত ইরিটেশন বাড়বে তত কাশির পরিমাণ কিন্তু আরও বাড়বে। আর হচ্ছে মিল্ক, এমনিতে গরম দুধ খেতেই পারেন, কিন্তু যাদের মিল্ক প্রোটিন বা মিল্কের প্রতি একটা অ্যালার্জি কাজ করে তারা কিন্তু টোটালি ডেয়ারি প্রোডাক্ট, যতদিন না সুস্থ হচ্ছেন ততদিন ডেয়ারি মিল্ক বা মিল্ক প্রোডাক্ট কোনো কিছুই নেবেন না। আর হচ্ছে যে অনেক সময় যেটা হয় যে খেতে অসুবিধা হচ্ছে, গলায় ইরিটেশন হচ্ছে, খুব সহজে পাউরুটি মানে হোয়াইট ব্রেড বা পাউরুটি নেওয়ার চান্স থাকে, মানে ইচ্ছে থাকে যে এটাই চটজলদি খাওয়া হয়ে যাবে, পাউরুটি বিস্কুট এগুলো খাওয়া হয়, ওগুলোও খাবেন না। কারণ ওগুলো জেনারেলি হোয়াইট ফ্লাওয়ার, মানে একদম রিফাইন্ড কার্বোহাইড্রেট দিয়ে তৈরি হয়, এবং এই রিফাইন্ড কার্বোহাইড্রেট কখনোই আপনার শরীরের জন্য ভালো নয়। এবং আপনার যখন একটা ইনফেকশন হয়েছে তখন অলরেডি ইমিউনিটি পাওয়ার, আপনার ইমিউনিটি সিস্টেমটা ডিস্টার্ব হয়ে আছে, এরপরে রিফাইন্ড কার্বোহাইড্রেট দিয়ে সেটাকে আরও তার ইমিউনিটি পাওয়ারটাকে কম করিয়ে তাকে আর ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নেই। তাই হোল গ্রেন আপনি নিন, কিন্তু এই রিফাইন্ড কার্বোহাইড্রেট এই সব ধরনের ফুড থেকে নিজেকে সরিয়ে রাখুন। যাদের অ্যালকোহলের হ্যাবিট আছে তারা প্লিজ অ্যালকোহলটা বন্ধ রাখবেন। একদমই অ্যালকোহল ওই সময় চলে না, কারণ অ্যালকোহল আরও বেশি ডিহাইড্রেট করে দেয়, যার ফলে ড্রাইনেস, ভেতর ইন্টারনালি ড্রাইনেসটা আরও বাড়িয়ে দেবে এবং কাশি আরও বেশি হবে। আর হচ্ছে যে আপনার স্মোকিং যাদের অভ্যেস আছে, টোবাকো স্মোকিংও কিন্তু প্রচণ্ডভাবে এফেক্ট করে। টোবাকো স্মোকিং আপনার লাংস, হার্ট সব কিছুর জন্য খুবই ক্ষতিকর, অতএব স্মোকিংও টোটালি বন্ধ করবেন। আর হয়েছে সর্দি হয়েছে, সে হয়তো মাস্ক ব্যবহার করছে না, মুখে ঢাকা দিচ্ছে না ঠিক মতো, তার থেকে একটু ডিস্টেন্স মেনটেন করুন। ডিউরিং কোভিড পিরিয়ডে কিন্তু অলরেডি এই শিক্ষা আমরা পেয়েছি। আমি মনে করি এই শিক্ষাটা আমাদের চিরকালই বজায় রাখা উচিত। যখনই কারোর সর্দি কাশি হবে সে নিজেও তার মাস্ক ব্যবহার করা উচিত এবং সামনের জন্য তার থেকে একটা ডিস্টেন্স মেনটেন করে থাকা উচিত। তবেই আপনি নিজেকে একটু রেহাই দিতে পারবেন, বা একটু আপনার যদি কাশি হয়েছে সেক্ষেত্রে আপনি সেটাকে আর বেশি বাড়া থেকে নিজেকে প্রতিরোধ করতে পারবেন। মানে কি করা উচিত কাশি হলে? সবচেয়ে প্রথমেই বলবো সেলফ কেয়ার। প্রথমে নিজেকে আগে ভালো করে যত্ন নিন, হাইজিনিক কন্ডিশনটা ভালো করে, পরিষ্কার পরিচ্ছন্নতা ভালো করে মেনটেন করবেন। বাইরের জামা কাপড় চেঞ্জ করুন, হাতকে ভালো করে ক্লিন করুন, হাত না ধুয়ে খাবার খাবেন না, হাত না ধুয়ে চোখে মুখে হাত দেবেন না। ডিউরিং কোভিড পিরিয়ডে অনেক কিছু শিক্ষা, হাইজিনিক কন্ডিশন কীভাবে মেনটেন করতে হয়, মানে অনেক শিক্ষা আমরা পেয়েছি, সেটাকে বরাবরই মেনটেন করা খুব প্রয়োজন। ওতে পার্সোনাল কেয়ারটা খুব বেশি দরকার। আপনি যদি ভালো করে পার্সোনাল কেয়ার নেন তাহলে কিন্তু আপনার খুব বেশি মেডিসিনের প্রয়োজন হবে না। আর হচ্ছে নিজেকে হাইড্রেটেড রাখার চেষ্টা করুন, মানে কারণ কাশি যে হয় সাধারণত ইন্টারনালি আমাদের মিউকাস লেয়ারগুলো খুব ড্রাই হয়ে যায়, ইরিটেশন হয়, তবেই না কাশিটা হয়। তো যে মানে বেশি করে ফ্লুইড ইনটেক করুন, এবং ঠান্ডা জল নয়, ঈষদুষ্ণ গরম জলে আপনি একটু লেবু দিয়ে, মধু দিয়েও আপনি নিতে পারেন।
বেশি করে জল খান, কোকোনাট ওয়াটারও নিতে পারেন। এইভাবে আপনি সারাদিনে জল নেওয়ার পরিমাণটা একটু বাড়ান, যাতে আপনার শরীর সবসময় একটা ইন্টারনালি হাইড্রেশনের অবস্থায় থাকে। আর হচ্ছে ভালো করে রেস্ট নেবেন। যখন সমস্যা হয়েছে, যদি আপনি ওয়ার্কিং হন বা স্টুডেন্ট যেই হন, আপনার যে কাজ সে বাড়িতে হোক বাইরে হোক, একটু নিজের কাজ থেকে তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য একটু রেস্টেরও খুব প্রয়োজন। পারফেক্ট স্লিপের খুব প্রয়োজন। ঘুমোনো খুব ভালো দরকার। ভালো করে ঘুম না হলেও কিন্তু এই কাশি আরও ইনক্রিজ করতে পারে, বেড়ে যেতে পারে। আর নুন জলে গার্গেল করুন। গরম জলে মানে 1 গ্লাস জলে 1/2 চামচ নুন দিয়ে সেটাকে ভালো করে ডিজলভ করে মিশিয়ে তারপরে মানে গলায় সহ্য মতো গরম নেবেন। খুব একদম ধোঁয়া ওঠা নয়, যতটা আপনি নিতে পারবেন গরম, সেরকম নুন গরম জলে গার্গেল করুন সারাদিনে 2 থেকে 3 বার অন্তত। এই নুন গরম জলে গার্গেল করবেন। আর হচ্ছে যে এরপরে যা যা মেডিসিন মানে ব্যথা রিলিফের জন্য, বা আপনার গলায় ব্যথা হচ্ছে বা চেস্টে পেন হচ্ছে কাশির জন্য, তার জন্য ডক্টর কনসাল্ট করে আপনি মেডিসিন নেন। কিন্তু কখনোই ওভার দ্য কাউন্টার কাফ সিরাপ বা যে সাপ্রেস করার জন্য যে সব মেডিসিন পাওয়া যায় কখনোই নেবেন না। একটা কথা মনে রাখবেন, আপনার ডায়াগনোসিসটা আগে দরকার। সাপোজ আপনার ভাইরাল ইনফেকশন হয়েছে আর আপনি অ্যান্টিবায়োটিক জানেন যে ওকে ওই আরেকজনকে দিয়েছিল অ্যান্টিবায়োটিক, এটা আমি নিয়ে নিই, এটা কখনোই এই ভুলটি করবেন না। কারণ অ্যান্টিবায়োটিক কখনোই ভাইরাল ইনফেকশনে কাজ করে না। আর রিসার্চে দেখা গেছে এই যে কাফ সিরাপ এই ধরনের, এটা জাস্ট একটা সাময়িক একটা রিলিফ দেয় বা একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন ছাড়া কিন্তু কিছু নয়। এটা প্র্যাকটিক্যালি কিন্তু খুব বেশি উপকার হয় না কাশির উপরে, যতক্ষণ না আপনার কাশির পেছনে কারণ ডায়াগনোসিস করে পারফেক্ট মেডিসিন পড়ছে। তাই ওভার দ্য কাউন্টার মেডিসিন একদমই কখনোই নয়, এটা আমি সব সময় আপনাদের বারণ করি। আর হচ্ছে যে আপনার ময়েশ্চার করে রাখার চেষ্টা করুন রুমটাকে। মানে খুব বেশি এই সময়টা খুব বেশি ডাস্ট ওড়ে, তো ধুলো, ওই ধুলোগুলোও কিন্তু মানে যেগুলো আমরা চোখে দেখতে পাই না, দেখছি পরিষ্কার, কিন্তু অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ধূলিকণা আমরা ইনহেল করে ফেলি, সেটা কিন্তু আমাদের এয়ার প্যাসেজে গিয়ে ইরিটেশনের কাজ করে। তো রুমকে সেইভাবে ক্লিন করে সেটাকে ময়েশ্চার করা, বা হিউমিডিফায়ার যে পাওয়া যায় সেগুলো দিয়ে হালকা স্প্রে করে রুমটাকে হালকা ময়েস্ট করে রাখার চেষ্টা করবেন। আর হচ্ছে যে কোনো রকম যদি টেনশন স্ট্রেসের কারণে আপনার মনে হচ্ছে যে আপনি দুশ্চিন্তা করছেন, সেগুলো থেকেও নিজেকে সরিয়ে রাখুন। সব কিছুই ঠিক হয়ে যাবে, সময়ের সাথে সব ঠিক হবে। স্ট্রেস থেকে নিজেকে রিলিফ রাখবেন। আর হচ্ছে যে যদি আপনার গ্যাস্ট্রো এসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনাকে পাম্প ইনহিবিটর ডক্টরবাবু দেবেন। সেটা হচ্ছে এমন এক ধরনের মেডিসিন যেটা আপনার কি স্টোমাক অ্যাসিডটাকে ডিজলভ করতে এবং কমাতে সাহায্য করে। কারণ অনেক সময় কাশির সাথে সাথে হার্ট বার্নও দেখা যায়, অ্যাসিড রিফ্লাক্সও হতে থাকে, মুখে যেন গলায় একটা অ্যাসিডের একটা ফিলিংসও হয় অনেক সময় কাশির সাথে সাথে। তো এই সব সমস্যাগুলো থেকেও আপনি রিলিফ পাবেন আপনি এই পাম্প ইনহিবিটর ইউজ করলে। স্টিম নেওয়ার চেষ্টা করবেন। আপনি ধরুন স্নান করতে গেছেন, গরম জলে আপনি মানে হট শাওয়ার নিচ্ছেন, এবং আপনার হট শাওয়ার যে নিলেন তখন দেখবেন একটা বাথরুমের পুরো এরিয়াটা আপনার একটা ভেপারাইজড হয়ে থাকে। আপনি কিছুক্ষণ ওখানে স্টে করুন। ওই যে ভেপারটা আপনি তখন আপনি যে নেবেন, একটা হিউমিডিটি ব্যাপার হবে, এটা আপনার শরীরের জন্য বা কাশির প্রবলেমের জন্য খুবই উপকারী হয়। আর একটা যেটা হচ্ছে যে একটা বড় পাত্রে আপনি ফুটন্ত জল নেবেন, জলের মধ্যে আপনি কোনো রকম ইউক্যালিপটাস পাতা এরকম কিছু মিন্থাল এরকম কিছু দিলে সেক্ষেত্রে কী হবে, একটা যে বা রসুন, এটাও খুব উপকার হয় মানে ওই ভেপারটা নিলে। তো এবং সেটা একটা উপর থেকে একটা মাথা থেকে একটা টাওয়েল চাপা দেবেন, মুখ নিচু করে আপনি নিঃশ্বাস নেবেন। নাক দিয়ে নেবেন, মুখ দিয়ে ছাড়বেন, আবার মুখ দিয়ে নেবেন, নাক দিয়ে ছাড়বেন। এইভাবে করবেন 10 থেকে 15 মিনিট। এই স্টিম যদি আপনি সারাদিনে 1 থেকে 2 বার নেন, তাতেও কিন্তু আপনার অনেকখানি রিলিফ হবে। মধু ঠান্ডা এবং কাশির জন্য খুবই উপকারী, তবে 1 বছরের নিচে বাচ্চাদের মধু দেবেন না। বাকি সময় মধু নিতে পারেন। মধু আপনি ডাইরেক্ট নিন, বা মধু আপনি ঈষৎ গরম জলের সাথে মিক্সড করে একটু লেবু দিয়েও আপনি নিতে পারেন। আবার মধুর সাথে যদি আপনি ফ্রেশ মানে একদম ছোটো বাচ্চা হলে 4-5টা এবং বড়রা হলে অন্তত 8-10টা ফ্রেশ তুলসী পাতা থেতো করে ডিরেক্ট চিবিয়েও খেতে পারেন, আবার তার রসটাও নিয়ে আপনি
খেতে পারেন, সেটাও কিন্তু খুব বেশি উপকারী হয়। কারণ তুলসীরও কিন্তু খুব ভালো প্রপার্টি আছে, অ্যান্টি ইনফেকশনের ক্ষেত্রে অ্যান্টি ইনফ্লামেটরি এফেক্ট আছে তুলসীর মধ্যে। আর হচ্ছে এরপর আদা। আদা আপনি আপনার মানে রস ডাইরেক্ট আপনি মধুর সাথে মিশিয়েও নিতে পারেন, আবার আদা দিয়ে আপনি হার্বাল টি বানিয়ে নিতে পারেন, খাবারের সাথে আদা নিতে পারেন, সেক্ষেত্রেও আপনার খুব উপকারী হবে। আদার মধ্যে অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি আছে এবং আপনার এই কাশির কারণে বা এসবের কারণে যদি নসিয়াটিকও সিচুয়েশন থাকে, সেটাও আপনার অনেকখানি উপকার হবে আদা যদি আপনি নেন। আর অবশ্যই সবসময় চেষ্টা করুন একটু হট ড্রিঙ্কস নেওয়ার, বা মানে জলটা তো ঈষদ উষ্ণ গরম খাবেন, এবং সারাদিনেও আপনি একটু হট টি মানে গরম গরম লিকুইড আপনার নেওয়ার চেষ্টা করবেন। হলুদ দিয়ে দুধের সঙ্গে যদি হলুদ মিশিয়ে খান, বা ঈষদ উষ্ণ গরম জলে যদি হলুদ আপনি মিশিয়ে খান, সেটাও কিন্তু খুব উপকারী। কারণ হলুদের মধ্যে অ্যান্টি ইনফেকশন, অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল এফেক্ট আছে। হলুদ প্রচণ্ডভাবে উপকার করবে। পুদিনা পাতাও তার যে মিন্থালটা থাকে, এই মিন্থাল আপনার এই কাশির জন্য, বা ওই যে বললাম আমি ভেপারের সময় আপনি জলের সাথে নিলেও আপনার উপকার হবে। পুদিনা পাতা হার্বাল টি বানিয়ে খাচ্ছেন, বা সেটা রস বের করে একটু মধুর সাথেও খান, সেটাও আপনার খুব বেশি উপকারী হবে। আর ব্রোমেলিনও খুব উপকারী কাশির জন্য। ব্রোমেলিন সাধারণত পাওয়া যায় আনারসে। বিশেষ করে আনারসে যে মাঝখানে কোর যে শক্ত পার্টটা, সেইখানে ব্রোমেলিন সবচেয়ে বেশি থাকে। প্রোবায়োটিক ফুড ন্যাচারালি, যেমন দই যদি আপনার ডায়েটে রাখেন, আপনার মনে হতে পারে যে ঠান্ডা লেগে কাশি হয়েছে, দই খেলে আবার ঠান্ডা, কিন্তু দই আপনি ফ্রিজের ঠান্ডা দই নয়, ফ্রেশ ঘরে পাতা দই যদি আপনার ডায়েটে রাখেন, বা দই দিয়ে একটা রায়তা টাইপের বানিয়ে আপনি যদি লাঞ্চে আপনার রাইস ভেজিটেবল সব কিছুর সাথে আপনি যদি শেষে নেন, সেটা কিন্তু আপনার খুব বেশি উপকারী হবে। আর হচ্ছে মার্শমেলো। এই মার্শমেলো জেনারেলি ইউরোপিয়ান কান্ট্রিতেই পাওয়া যেত আগে। এখন আমাদের ইন্ডিয়াতে পাঞ্জাবে, কাশ্মীরে, হিমাচল প্রদেশেও এগুলোর চাষ হচ্ছে। এই মার্শমেলোর যে রুট, মানে তার শেকড় প্রচণ্ড উপকারী। এটাকে আমাদের ইন্ডিয়ান ভাষাতে খাটনি বলা হয়, এবং এটা আপনার পাউডার ফর্মেও পাওয়া যায়, আবার এটাকে ডাইরেক্ট র ফর্মেও আপনি ইউজ করতে পারেন। এটাকে আপনি জলের সাথে মানে গরম জলের সাথে মিশিয়ে খেতে পারেন। আর এটা একটু মিউসিলেজ প্রপার্টিসের মধ্যে বেশি থাকে, যেটা স্টিকি, সেটা আপনার থ্রোটকে স্মুথি করতে, সুথিং করতে খুব বেশি উপকারী হবে। আর হচ্ছে থাইম হচ্ছে, এটাও আপনার একটা ইউরোপিয়ান কান্ট্রিতেই পাওয়া যায়, তবে এখন ইন্ডিয়াতেও অ্যাভেলেবেল হচ্ছে। এবং এই থাইমকে ইন্ডিয়ান এতে বলা হয় যে বন আজওয়াইন, মানে যেটা আমরা জোয়ান বলি। তো এই থাইমও কিন্তু খুব বেশি উপকারী হয় এই কাশির জন্য। থাইম মশলা হিসেবেও ব্যবহার করা হয়। আমার এর মেডিসিনাল যে প্রপার্টিজ আছে, তাই এটা কাশি, হজম সব কিছুর জন্য খুব বেশি উপকারী হয়। আর স্লিপারি এলম, এটা সাধারণত নর্থ আমেরিকায় পাওয়া যায়, এবং এই স্লিপারি এলম এখন ইন্ডিয়াতেও পাওয়া যায়, এবং ইন্ডিয়াতে এটাকে বলা হয় ইন্ডিয়ান এলম নামেই বলা হয়। এটাও খানিকটা ওই মার্শমেলো রুটের মতোই, স্লিপারি এলমেরও রুটটাই ইউজ করা হয়। তো এটাও এরকম মিউসিলেজের পরিমাণটা খুব বেশি আছে, যেটা স্টিকিনেস, একটা স্লিপারি কম্পোনেন্ট আছে। আপনি যদি গরম জলের সাথে টি ফর্মে মিক্সড করে নিতে চান, বা পাউডার ফর্মেও আপনার সব জায়গায় ড্রাই হার্বস, যেটা পাউডার ফর্মে সব জায়গায় পাওয়া যায়, সেটা আপনি গরম জলে মিক্সড করে নিলেন, সেটা নিলেও কিন্তু আপনার এই কাশির জন্য বা আপনার এয়ার প্যাসেজকে সুথিং করতে খুব উপকারী হয়। এইভাবে আমি আপনাদের বেশ কিছু অ্যাডভাইসেস দিলাম, পরামর্শ দিলাম, যে আপনার কাশি যদি হচ্ছে, আপনি আর দুশ্চিন্তায় থাকবেন না। আমার অ্যাডভাইস অনুযায়ী আপনি নিশ্চয়ই আপনার স্টেপ নেবেন। তো এইভাবে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা প্রথমবার আমার চ্যানেলকে দেখছেন, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার চ্যানেলের এই 3টি পার্ট, ডিজিজ, নিউট্রিশন অ্যান্ড হেলদি রেসিপিস। তো এইরকমই আমি আবার কোনো পার্ট নিয়ে আমি আপনাদের সাথে ভিডিও তুলে ধরবো। ততক্ষণ, আর যারা আমার সাথে আছেন তারা অলরেডি আমাকে ফলো করছে, আশা করি আপনারা সুস্থ আছেন, সুস্থ জীবনযাপন করছেন, এবং এইভাবেই আমার সাথে থাকুন, আমাকে ইন্সপিরেশন দিন, এবং আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের যদি কোনো রকম কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে আমার এই টপিক রিলেটেড। প্রতিটি এপিসোডে যে কোনো টপিক রিলেটেড কোনো রকম প্রশ্ন থাকলে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের উত্তর দেব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।